বাউরে বাউ, বৃষ্টির মধ্যে কি সুন্দর হেলদি একটা রেসিপি লই আই গেছি আপনার মাঝে। ও মা, কি সুন্দর, কি দারুণ লাগে দেখতে। সন্ধ্যাবেলার ছায়ের সাথে ও মা গো জমি যাইব। ও মা দেখেন, দেখবার লগে লগে বুই আঙ্গুলি বারে ডুঙুর করি টুকুস করি লাইক করে দিবেন, এবং নিচে দিয়ে সুন্দর একটা লাল লেখা আছে, লাল লেখাটে ডুনুর করে টিভি দিলে হয়ে যাব সাবস্ক্রাইব। ও মা গো, এবার দিয়ে দিবেন বেয়া করি গাছে দেন হিয়ারে শেয়ার। বাবুরে বাবু, কি কইতাম, কি দেমাকের বাত্তি জলের, দেমাকের বাত্তি এবারে ঠুসি দিয়ে এক সাইডে রাখি সুন্দর হেলদি একটা রেসিপি লই আই গেছি। বাবুরে বাবু দেখেন, দেখার সাথে সাথে ও মা গো বানাই টানাই খাই আমারে কমেন্টে জানাই দিবেন। তাহলে আজকে কি ম্যাজিক একটা ঘটনা লই আইছি ভিতরে, ভিডিওর মধ্যে কি ঘটনা হয়েছে ঘটনা দেখেন। নমস্কার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি ভগবানের অশেষ কৃপায়, আর আপনাদের বুক ভরা ভালোবাসা নিয়ে খুব ভালো আছি। অন্তাসমাম কিচেনে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আবার বরাবরের মতন সুন্দর হেলদি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। রেসিপিটি দেখতে থাকুন। প্লিজ দেখার সাথে সাথে একটা লাইক করে দেবেন, সুন্দর একটা কমেন্ট করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন, নতুন এসেছেন আমার ভিডিওতে, প্লিজ সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে আমি আজকে কি রেসিপি নিয়ে এসেছি দেখতে থাকুন। আমি আর কথা বাড়াবো না। এটার আগে বলে রাখি, যারা আমার নতুন বন্ধু হয়েছেন, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। প্রথমে এখানে আমি নিয়েছি একটা আলু, উপরের স্কিনটা ফেলে নিয়েছি। তারপরে নিয়েছি একটা পেঁয়াজ, তারপরে নিয়েছি একটা ক্যাপসিকাম, তারপরে নিয়েছি আমি একটা গাজর, উপরের স্কিনটা ফেলে নিয়েছি। এখানে কালারফুল একটা বিটরুট নিয়েছি। এগুলো আমি কি করব তাহলে দেখতে থাকুন। এখানে আমি নিয়ে নিলাম একটা প্লেট, প্লেটের উপর একটা সালাদ গ্রাইন্ডার নিয়ে নিলাম। সালাদ গ্রাইন্ডারে আমি প্রথমে আলুটা একটু গ্রাইন্ড করে নেব। আলুটা আমার গ্রাইন্ড করা হয়ে গিয়েছে। এবার আমি গাজরটা গ্রাইন্ড করে নেব। গাজরটা আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গিয়েছে। এবার আমি ক্যাপসিকামটা করে নিলাম একই প্রসেসে। সবশেষে নিয়ে নিলাম আমি বিটরুট। বিটরুটটা আমি গ্রাইন্ড করে নিয়ে নিলাম। আমার গ্রাইন্ড করা হয়ে গিয়েছে সম্পূর্ণ সবজিগুলা। দেখুন কি সুন্দর লাগছে, কালারফুল। এই পর্যায়ে আমি সুন্দর একটা বল নিয়ে নিলাম। বলে নিয়ে নিলাম আমি গ্রাইন্ড করা আলুগুলা। এবার নিয়ে নিলাম ক্যাপসিকাম। এবার দিয়ে দিলাম আমি গাজর কুচিগুলা। এবার নিয়ে নিলাম আমি বিটরুটগুলা। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি পরিমাণ মতন 4-5টা কাঁচামরিচ কুচি। দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিলাম 1 ইঞ্চি আদা গ্রাইন্ড করে। এবার দিয়ে দিলাম আমি ধনেপাতা কুচি করে। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো। দিয়ে দিলাম 1 চামচের মতন গরম মশলা। 2 টেবিল চামচ বেসমের গুঁড়ো। হাফ কাপ সুজি। দিয়ে দিলাম 1 চামচের মতন শাহি জিরা। এবার দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, 2 টেবিল চামচের মতন চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার আমি এই সম্পূর্ণ উপকরণগুলো সুন্দরভাবে ম্যারিনেট করব। ঘুরিয়ে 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 আস্তে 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 আমি ম্যারিনেট করব। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ম্যারিনেট করব। ম্যারিনেট একদম স্মুথ হয়ে যাবে, একদম নরম হয়ে যাবে সবগুলো। ম্যারিনেট করা আমার হয়ে গিয়েছে। এবার আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, ডেকে রেখে দেব। 30 মিনিট আমার হয়ে গিয়েছে।
ঢাকা তুলে দেখলাম খুব সুন্দরভাবে সুজিগুলা ফুলে উঠেছে। এদিকে চুলায় আমি ফ্যান বসিয়ে দিলাম, কোনো তেল দিই নাই, ফ্যানটা এমনি বসিয়ে দিলাম। এবার আমি ম্যারিনেট করা সবজিগুলা সুজিগুলা ফ্যানে দিয়ে দিলাম, দিয়ে বলটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, হালকা আছে। এবার আমি নেড়ে চেড়ে একটু লাচ নিয়ে আসব। একদম উঁচু নিচু করে সুন্দরভাবে আমি নাড়তেছি। নাড়তে নাড়তে দেখতে পারবেন একটা লাচের মতন এসে যাবে, ডোর মতন তৈরি হবে। সবজির ডোটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। আমি এবার একটা প্লেটে তুলে নিলাম। দেখতে পাচ্ছেন অনেক গরম, সামান্য একটু গরম থাকতে থাকতে আমি এবার সুন্দরভাবে একটু চড়িয়ে দিলাম। দেখতে পাচ্ছেন একটা রুটির মতন করে চড়িয়ে দিলাম হাত দিয়ে। চড়ানো আমার হয়ে গিয়েছে। এবার কাজটা হয়েছে আমি একটি ছুরির সাহায্যে পিস করে নেব। এভাবে করে প্লিজ দেখতে থাকুন, লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে করতেছি। এভাবে আমি পিস করে নিলাম। দেখতে পাচ্ছেন খুব হেলদি একটা খাবার। এই খাবারটা আপনারা যখন বৃষ্টি হবে বা শীত বা গরম সন্ধ্যার সময় খুব একটা মুখরোচক খাবার, এভাবে করে বানিয়ে ফেলবেন। কথা বলতে বলতে আমার পিসগুলা করা হয়ে গিয়েছে। এবার আমি ছুরির সাহায্যে একটু নিচের থেকে আলেক করে ফেলবো। দেখতে পাচ্ছেন একটু বাঁকা হচ্ছে, সমস্যা হবে না। এদিকে আমি চুলায় ফ্যান বসিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলগুলো আমার সুন্দর গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সবজির টিক্কাগুলা এক এক করে দিয়ে দিলাম। এভাবে করে দিয়ে দিলাম। কি সুন্দর দেখতে পাচ্ছেন, একদম ফুলে ফুলে উঠবে। যখন ফুলে ফুলে উঠবে উপর নিচু করে নাড়িতে হবে খুব দ্রুত। আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে এফিট উফিট করে এবার একটা চাকনির সাহায্যে তুলে নিলাম। দেখুন কি সুন্দর হয়েছে, খুব মজা হয়েছে। এভাবে করে আমি আরও কিছু ভেজে নিলাম তেলের মধ্যে দিয়ে উপর নিচু করে। দেখুন কি সুন্দর লাগছে। সন্ধ্যাবেলার জলখাবারের মধ্যে একদম জমে যাবে এই ধরনের খাবারগুলা, খুব হেলদি। দেখুন তো কি সুন্দর কালার দেখা যাচ্ছে। খেতে একদম সহজ, করতে একটু ডিফিকাল্ট, কিচ্ছু হবে না। ভালো খেতে হলে, মুখরোচক খাবার খেতে হলে একটু তো কষ্ট করতে হবে, আমরা সবাই জানি। সন্ধ্যাবেলা এবং কি সকালবেলা একটু খেটে কাজগুলা করলে, জলখাবারগুলা বানালে একদম মন শান্ত হয়ে যায় সকালবেলা বা সন্ধ্যাবেলা। এভাবে করে নাস্তাগুলা বানিয়ে নেবেন। এবার আমি সন্ধ্যাবেলা চায়ের সাথে সার্ভ করব। কি সুন্দর লাগছে দেখুন, কি সুন্দর, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, বানিয়ে খেলে বুঝতে পারবেন কি সুন্দর হয়েছে। এই রেসিপিগুলা খেতে খুব ভালো। একদম অল্প উপকরণ দিয়ে আমি রেসিপিটি তৈরি করলাম। ঘরে থাকা উপকরণ দিয়ে সবাই করতে পারবেন, প্লিজ ট্রাই করবেন। আমি আমার রেসিপিগুলা, আমার ভিডিওগুলা আপনাদের মনের মধ্যে কতটুকু জায়গা দিতে পারি জানি না। প্লিজ আমার ভিডিওগুলা দেখবেন, দেখার সাথে সাথে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন এখানে রেখে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলা সুন্দর একটা কমেন্ট করে দিলে আপনাদের কমেন্টে আমাকে অনেক মোটিভেট করে। তাহলে ভিডিওটি দেখে একদম শেয়ার করে দেবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা সুন্দর রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সবাইকে জানাই টাটা, বাই বাই, নমস্কার।